কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব, ভিউসনিকের ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল আইএফপি প্যানেল বোর্ড নিয়ে আলোচনা করব, যেটার সাউন্ড রিলেটেড প্রবলেম আছে। তো আমরা টেস্ট করে দেখেও নিয়েছি এটার মেন বোর্ড থেকে মেনলি প্রবলেমটা আসছে। তো আমরা মেন বোর্ডটা কীভাবে চেঞ্জ করতে হয় তার ফুল গাইডেন্স, ফুল স্টেপ আমরা এই ভিডিওতে তুলে ধরব, এবং সাউন্ডের প্রবলেমটা কিভাবে সলভ আউট করা যায় সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। ঠিক আছে, তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। লেটস গো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ভিউসনিকের 65 ইঞ্চ প্যানেল আছে। তো এরা মূলত 3 সাইজের পাওয়া যায়, 65 ইঞ্চ, 75 এবং 86 ইঞ্চ। তো এটার আমরা আজকের মেইন বোর্ডটা চেঞ্জ করা দেখাবো। তো স্যার উনি ওনার ডেটাগুলো কপি করে নিচ্ছেন, কারণ ডেটা অনেক সময় রিমুভ হয়ে যেতে পারে। তো এটাতে আমরা প্রথমে সফটওয়্যার করে দেখে নিয়েছিলাম, সফটওয়্যার করে প্রবলেমটা সলভ হয়নি, কারণ এটা হার্ডওয়্যার রিলেটেডই প্রবলেম আছে। তো সেই জন্যই আমরা এর মাদারবোর্ডটাকে চেঞ্জ করব এবং সাউন্ড প্রবলেমটার সলভ করব। তো স্যারের ডেটা কপি হয়ে গেলে আমরা ইউনিটটাকে প্রথমে নিচে নামিয়ে নেব এবং একে একে স্ক্রুগুলো খুলে ফেলব। তো স্ক্রু খোলা হয়ে গেলে আমরা এই ধরনের বোর্ডগুলো দেখতে পাবো। এখানে মেইন বোর্ড আছে, পাওয়ার বোর্ড আছে এবং ত্রিকোণ বোর্ড আমরা দেখতে পাবো, এবং স্পিকার দেখতে পাবো। তো আমরা স্ক্রুগুলো একে একে খুলে নিচ্ছি বোর্ডের, খুব সাবধানতার সঙ্গে স্ক্রুগুলো খুলে নেব এবং সাইডে লকগুলো খুলে নেব, এবং কানেকশন যেগুলো আছে সেগুলো আমরা একে একে খুলে নেব। তো সেগুলো খুললেই আমরা আস্তে করে মাদারবোর্ডটাকে বার করে নিতে পারবো। তো মাদারবোর্ড খুব সাবধানে আপনারা যদি বার করতে চান, নিজেরা খুলতে চান, তো খুব সাবধানে ওটাকে খুলবেন মাদারবোর্ডটাকে। কানেকশানগুলো খোলা হয়ে গেলেই আপনি মাদারবোর্ডটাকে আলতো করে ওখান থেকে তুলতে পারবেন। তো সেমভাবে আমরা মাদারবোর্ডটাকে তুলে ফেলবো এবং নতুন মাদারবোর্ড ওখানে আবার নতুন করে সেম ওয়েতেই বসিয়ে দেবো। তো মাদারবোর্ড সেট হয়ে গেলে আবার আমরা আগের ওয়েতেই ফিটিংটা কমপ্লিট করে নেব। তো আমরা সেট করে নিয়েছি। তো সেট করে আবার দেখুন সফটওয়্যারটাকে আপডেট নিচ্ছে। সফটওয়্যার আপডেট হয়ে গেলে আমরা কিছু একটা প্লে করব। স্যার প্লে করছেন, তো দেখি সাউন্ডটা এসছে কি না। কিছু একটা ভিডিও স্যার প্লে করছেন, তো স্টার্ট করলেন, দেখি সাউন্ডটা এসছে কি না। হ্যাঁ, সাউন্ড চলে এসছে, শোনা যাক সাউন্ড। कैसे